মামা অ্যান্ড পাপা, ওয়েলকাম ব্যাক টু গৌরিশান মম। আমি পিঙ্কি। আজকে একটা ভীষণ ইম্পর্টেন্ট এবং নতুন ভিডিও নিয়ে হাজির আমি। গাইজ, এই ভিডিওটি ভীষণ ইম্পর্টেন্ট। আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন। গাইজ, আজকের ভিডিওর মাধ্যমে আমি বলে দেবো কী করে তুলসী দূর্বা ঘাসের সিরাপ বানানো যায়। গাইজ, এটা কেউ জানে না যে দূর্বা ঘাসও আমাদের কতটা ইম্পর্টেন্ট, বাট আমি একটা হোমিওপ্যাথি ডক্টরের কাছ থেকে পরামর্শ নিয়েই আপনাদের এটা আমি দেখাচ্ছি। গাইজ, এটা আমার বেবির উপকারে লেগেছে এবং আমাদের উপকারে লেগেছে। কিছুদিন আগে গাইজ আমার বেবির জ্বর এবং সর্দি স্টার্ট হয়ে গেছিলো, সাথে আমারও। তো আমি এটা দুবেলা করে আমার বেবিকেও দিচ্ছিলাম এবং সাথে আমিও খাচ্ছিলাম। তো গাইজ, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন এবং সিরাপ বানানোটি শিখে নিন। এটা বর্ষাকালের জন্য একদম পারফেক্ট একটা সিরাপ। উইন্টারেও আপনারা খাওয়াতে পারেন, গরমকালেও আপনারা মাঝে মাঝে 1 চামচ করে দিতেই পারেন আপনাদের বেবিকে। যদি আপনার বেবি 10 থেকে 11 মাসের হয়ে থাকে তাহলে 1 থেকে 2 চামচ এনাফ। আর যদি আপনার বেবি 1 ইয়ার হয়ে থাকে তাহলে আমি বলবো 1/2 কাপ আপনার বেবিকে দেবেন। আমার বেবিকে আমি 1/2 কাপ দিতাম। আমি অবশ্যই যখনই ওর সর্দি কাশি স্টার্ট হয় তখনই আমি এই সিরাপটা ওকে বানিয়ে খাই। খুবই উপকারী। যদি আপনারা বর্ষাকালে এটা খাওয়াতে পারেন, আপনারা উইন্টারেও খাওয়াবেন, কারণ উইন্টারেও কিন্তু সেম প্রবলেম হয়ে থাকে। এই বর্ষাকালে যেমন গাইজ ডেঙ্গু, ম্যালেরিয়া সমস্ত কিছু এই সময়তেই দেখা যায়। তাই বলবো ভীষণ পরিমাণে আপনার বেবির টেক কেয়ার করা প্রয়োজন এবং ঘরে বসেই টেক কেয়ার করা প্রয়োজন। সামান্য একটা কাশি হলেও আপনারা এটা বানিয়ে দেবেন গাইজ। এই বেবির ভীষণ পরিমাণে উপকার দেবে এবং সঙ্গে সঙ্গে আপনারা রেজাল্ট হাতে নাতে ফলাফল পেয়ে যাবেন। আপনার বেবি যদি কাশি হয় সঙ্গে সঙ্গে থেমে যাবে। আপনার বেবি যদি প্রচণ্ড পরিমাণে জ্বর সর্দি হয়ে থাকে তাও আপনি দিতে পারেন, কোনো প্রবলেম হবে না। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করবো আপনাদের কিভাবে এটা বানাতে হয়। তার আগে বলে দিই ফ্রেন্ডস, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি হিট করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও সব নোটিফিকেশান আপনারা অতি সহজেই পেয়ে যান। আর অবশ্যই ফ্রেন্ডস কমেন্ট করবেন। কমেন্ট না করলে আমি বুঝতেই পারবো না আমার ভিডিওটি আপনাদের বেবিদের ওপর কতটা হেল্পফুল হয়েছে। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওর টপিকে আসা যাক। গাইজ, আপনারা ভালো করেই জানেন তুলসীর কতটা গুণ রয়েছে, আদার কতটা গুণ রয়েছে, লবঙ্গর কতটা গুণ রয়েছে, গোলমরিচের কতটা গুণ রয়েছে। সবাই আপনারা এগুলো কিন্তু জানেন, কিন্তু আপনারা কি জানেন যে দূর্বা ঘাস মানে দুব্ব ঘাসের কতটা গুণ রয়েছে? গাইজ, দুব্ব ঘাসও কিন্তু সম পরিমাণ গুণ রয়েছে। এটা একটা হোমিওপ্যাথি হোম রেমেডি, যেটা আমি আজকে করে দেখাবো। গাইজ, আপনারা অবশ্যই আপনার বেবিকে এটা করে খাওয়াতে পারেন যদি আপনার বেবি সর্দি কাশি স্টার্ট হয়ে যায়। গরমকালেও আপনি খাওয়াতে পারেন, আবার বর্ষাকালেও আপনি খাওয়াতে পারেন, আবার শীতকালেও খাওয়াতে পারেন। আমি আমার বেবিকে গরমকালেও খাইয়েছি যদি আমার বেবির কাশি বা সর্দি স্টার্ট হয়ে গেছে। আবার আমার বেবি যদি বর্ষাকালে হয়েছে তাও আমি খাইয়েছি, বা শীতকালেও আমি খাওয়াই। তো কোনো অসুবিধা নেই ফ্রেন্ডস। এটা একটা হোমিওপ্যাথিতে ভীষণ গুরুত্ব দেয় এই হোম রেমেডিটায়। আমি একটা হোমিওপ্যাথিক ডক্টরের কাছ থেকে পরামর্শ করে তবেই আমি আপনাদেরকে জানাচ্ছি। কিছুদিন আগে আমার বেবির যে জ্বর সর্দি স্টার্ট হয়েছিল, ওর ভীষণ রিলিফ দিয়েছে। ও যত গলায় মিউকাস তৈরি হয়েছিল বা কফ তৈরি হয়ে গেছিলো পটির ফর্মে বেরিয়ে গেছে। অবশ্যই আমি ওষুধ ওকে দিচ্ছিলাম, বাট ওষুধ দিয়ে সঙ্গে সঙ্গে তো রিলিফ পাওয়া যায় না। বাট এই হোম রেমেডিটা আমি আমার বেবিকে খাওয়াচ্ছিলাম গাইজ, তাই আমি অনেকটা ওকে রিলিফ দিয়েছিল এবং ও অনেকটা খেতেও পছন্দ করছিল, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি তৈরি হয়। কারণ এতে আমি তালমিছরি ইউজ করেছি। আপনারা চাইলে গুড় ইউজ করতে পারেন, মধু ইউজ করতে পারেন। এই উপচারটা কিন্তু গাইজ শুধু বেবিদের ক্ষেত্রেই বলবো না, বড়রাও খেতে পারে। বড়রা 1 গ্লাস থেকে 1.5 গ্লাসও খেতে পারে, 2বার থেকে 3বার খেতে পারে। বাট আমি বেবিদের ক্ষেত্রে বলবো এটা 2বারই দেবেন। এবং রাত্রিবেলায় সব থেকে ভালো প্রেফার করব আমি রাত্রিবেলায় শোয়ার সময়, মানে আপনি খাওয়ানোর অন্তত 1/2 ঘন্টা পর এটা খাওয়ালেন, তারপর আপনার বেবিকে ঘুম পাড়িয়ে দিলেন, কোনো প্রবলেম হবে না। কিন্তু এটা খাওয়ানোর অন্তত 1 ঘন্টা পর আমি বলবো কিচ্ছু খাওয়াবেন না গাইজ, কারণ এটা অলরেডি নিজেদের কিছু কাজ করে, শরীরে গরম তৈরি করে এবং যত মিউকাস কফ তৈরি হয় সেগুলোকে গরম তৈরি করে সেগুলোকে পাতলা করে পটির ফর্মে বার করে দেয়, বা নাক বা মুখ দিয়ে বার করে দেয় বড়দের। তো গাইজ, আমি বলবো এটা আপনারা 2বার খাওয়ান। একদম সকালবেলায় খালি পেটে 2 চামচ দিতে পারেন যদি আপনার বেবি 10 থেকে 11 মান্থ হয়ে থাকে তবেই। আর 1 ইয়ারের পর আপনারা 1/2 কাপ দেবেন। আমার বেবি এখন 1 ইয়ার, তাই গাইজ আমি ওকে 1/2 কাপ দিই।
গলায় অনেকটা আরাম পাবে, রিলিফ পাবে এবং বেবিরও দেখবেন এটি যেহেতু একটু উষ্ণ উষ্ণ গরম গরম চায়ের মতন করে আপনি আপনার বেবিকে দেবেন, আপনার বেবিরও খুব ভালো লাগবে। শুধু তাই নয় ফ্রেন্ডস, গলায় যদি ব্যথা হয় তাহলেও রিলিফ পেয়ে যাবে, মাথা যন্ত্রণা হয় বেবিদের, ওরাও অনেকটা আরাম পাবে। তাই আমি বলবো অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করুন। এটি খাওয়ানোর পর অন্তত 1 ঘন্টা আপনার বেবিকে এসি, কুলার এবং পাখার নিচে রাখবেন না, কারণ এটি শরীরে গরম তৈরি করে যেহেতু, তাই যত মিউকাস বা কফ তৈরি হয় সেগুলো কিন্তু যদি আপনি পাখার নিচে নিয়ে আসেন তাহলে এটা কোনো কাজ করবে না। তাই আমি বলবো সবসময় একটি খাওয়ানোর অন্তত আধ ঘন্টা থেকে 1 ঘন্টা পর্যন্ত আপনার বেবিকে একটু এসি কুলার থেকে দূরে রাখবেন। এটি আপনি উইন্টারে 2 বার খাওয়াতে পারেন এবং বর্ষাকালেও আপনি 2 বার খাওয়াতে পারেন, কিন্তু গরমকালে যদি আপনার বেবি প্রচণ্ড গরম লাগে তাহলে বলবো 1 বার অন্তত খাওয়ান, একদম রাতে ঘুমানোর পর। খুব সিম্পল এটি তৈরি করতে মাত্র 10 মিনিট লাগে। এই সিরাপটি বানানোর জন্য ফাটাফাট তৈরি হয়ে যায়, আপনার কিচেনে এই সমস্ত জিনিসগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। যতটা ইজি এটা তৈরি করতে ঠিক ততটাই কিন্তু খেতেও ভীষণ টেস্টি হয়। চলুন ফ্রেন্ডস আজকে ভিডিওটি দেখা যাক, আর আপনারা পুরো ভিডিওটি দেখুন এবং শিখে নিন। তো চলুন ফ্রেন্ডস দেখা যাক। আজকে সিরাপটা বানানোর জন্য আমি এখানে 6খানা ব্ল্যাক পেপার নিয়ে নিয়েছি, সামান্য টুকরো টুকরো করে আমি আদা কেটে নিয়েছি, এখানে দূর্বা ঘাস বা দুব্বো ঘাস নিয়ে নিয়েছি, আর এখানে 3 টুকরো আমি তাল মিছরি নিয়েছি, সামান্য হলুদ নিয়ে নিয়েছি একদম সামান্য, আর এইটা এখানে 2খানা লং নিয়ে নিয়েছি, আর এখানে 10খানা মতো তুলসী পাতা নিয়ে নিয়েছি, আর এখানে 1 গ্লাস জল নিয়ে নিয়েছি। গাইস এই 1 গ্লাস জলটা আমি হাফ করব ফুটিয়ে, তো এই উপচারগুলো আমি জলের মধ্যে দেব, দিয়ে আমি এগুলোকে ফোটাবো। তো গাইস চলুন আমরা দেখে নিই। আমি এখানে প্যান বসিয়ে দিলাম, এরপর আমি এখানে জল দিয়ে দিলাম 1 গ্লাস জল, এরপর যখন একটু একটু করে গুনগুনাভাবে ফুটতে শুরু করবে তখন আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেবো। দেখুন গুনগুনাভাবে ফুটতে শুরু করেছে, এবার আমি আস্তে আস্তে দুব্বো ঘাসটা দিয়ে দিলাম, এরপর তুলসী পাতাগুলো দেবো এবং লংটা দিয়ে দেবো। গাইজ আমি তাল মিছরি এবং হলুদটা একদম শেষের দিকে দেব, এটা শেষের দেওয়াই ভালো, কারণ প্রথমটা অনেকটা ফুটবে তো এটা, সেজন্য এটা শেষের দিকেই দেব। এরপর আমি আদা দিয়ে দিলাম, এরপর আমি এখানে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এন্ডে যখন হাফ হয়ে যাবে তখন আমি এই তাল মিছরি এবং হলুদটা দেব। তো গাইস সুন্দরভাবে ফুটতে শুরু করেছি, ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো মতন আমি এখানে ফুটিয়ে নেব। আপনারা সকলেই জানেন দূর্বা ঘাসটা অনেক সময় কেউই জানতো না যে দূর্বা ঘাস সর্দি কাশির জন্য কতটা উপকার। দূর্বা ঘাসে কিন্তু প্রচণ্ড পরিমাণে সর্দি কাশি বুকে জমে থাকলে সেগুলো পটির থ্রু দিয়ে বেবিদের বেরিয়ে যায়, আর বড়দের হলে নাক মুখ দিয়ে বেরিয়ে যায়। এরপর গাইজ আমি এখানে তাল মিছরি দিয়ে দিলাম, অলমোস্ট ফুটেই গেছে, আর এই হলুদটা আমি একটু দিয়ে দিলাম। দেখুন গাইজ রংটা চেঞ্জ হয়ে গেল হলুদ দেওয়ার পরে। বেশিক্ষণ ফোটাবো না, কারণ হলুদে যে গুণটা নষ্ট হয়ে যাবে, তাহলে বেশি ফোটালে। আপনারা এখানে কাঁচা হলুদও ইউজ করতে পারেন, বাট আমি এখানে রান্না করা হলুদ নিয়েছি। তো গাইজ রংটা পুরো চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমার প্রায় জিনিসটা হয়েও গেছে, ইনগ্রিডিয়েন্টসগুলো সুন্দরভাবে মিশেও গেছে জলের মধ্যে। এবার আমি এটাকে নামিয়ে নেব, একটু ঠান্ডা করে তবেই আমি গ্লাসে ঢালবো, মানে ছেঁকে নেব, কারণ যদি বাই চান্স এত গরম গ্লাসে দিই তাহলে প্রবলেম হতে পারে। এবার আমি একটু ঠান্ডা করতে দেবো এটা। তো ফ্রেন্ডস গ্যাস অফ করে দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর কালারটাও এসছে। এবার আমি এটাকে আমার বেবিকে আমি এর থেকে, যেহেতু আমার বেবি এখন 1 ইয়ার হয়ে গেছে, তাই আমি এটা হাফ কাপ দেব। এটা আমার এবং আমার বেবির জন্য করেছি, আমার বেবিকে আমি সামান্য হাফ কাপ দেবো একটা ছোট কাপে, আর এইটা আমি খাবো বাদ বাকিটা। তো গাইজ আমি আমার বেবিকে খাওয়াবো। দেখুন আমি ঠিক এতটা নিয়েছি, এই যে এতটা নিয়েছি, এটা হাফ কাপ।
ভালো খেতে হবে এটা। সুন্দর না? আচ্ছা তুমি নাও, একদম সর্দি হবে না। আই হোপ গাইজ আপনারা শিখে নিয়েছেন কিভাবে তৈরি করতে হয়। আমার বেবির গাইজ ভীষণ উপকারে লেগেছে এবং আমারও নিজেরও ভীষণ উপকারে লেগেছে, তাই আমি অ্যাডভাইস করবো গাইজ, অবশ্যই আপনার বেবির যদি সামান্য সর্দি বা কাশি স্টার্ট হয়ে যায় তাহলে আপনি এটা আপনার বেবির ওপর ট্রাই করুন, এবং নিজের যদি আপনারও যদি হয়ে থাকে তাও আপনি খেতে পারেন। গাইজ এখানে আমি যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছি এগুলো সব রান্নাঘরেই পাওয়া যায় এবং অতি সহজেই পাওয়া যায়, তাই বলবো গাইজ কোনো প্রবলেম হবে না, আপনাকে মার্কেটেও ছুটতে হবে না। এখানে আমি তাল মিছরি ইউজ করেছি, আপনি চাইলে গুড় ইউজ করতে পারেন বা আপনি চাইলে মধু ইউজ করতে পারেন। আমি এখানে যে মিষ্টিটি ব্যবহার করেছি সেটা তাল মিছরি নিয়েছি। এটা আপনারা 10 থেকে 11 মান্থ বেবিদের দিতে পারেন, বাট 1 ইয়ারের পরেই আমি অ্যাডভাইস করবো গাইজ যে মধুটা আপনারা দেবেন, বা আপনারা যদি মনে করেন গুড় দেবেন সেটা 1 ইয়ারের পরেই দেবেন। 1 ইয়ারের আগে মিষ্টি দেওয়াটা বা মধু দেওয়াটা ঠিক হবে না। আমি আমার বেবি যেহেতু এখন 1 ইয়ার হয়ে গেছে গাইজ, তাই আমি ওকে মধু বা গুড় দিয়ে দিই। আপনারা চাইলে এখানে দিতে পারেন, কিন্তু 1 ইয়ারের পর থেকে। আর 1 ইয়ারের আগে পর্যন্ত আপনারা তাল মিছরি ইউজ করতে পারেন। তাল মিছরি সর্দি কাশির জন্য কতটা উপকার সেটা আপনিও জানেন, আমিও জানি। তো গাইজ আই হোপ আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আজকের ভিডিও এখানেই দিয়ে এন্ড করছি, পরবর্তী ভিডিও খুব শিগগির গাইজ। তো ওকে ফ্রেন্ডস, বাই বাই।